আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা 10 ইঞ্চি স্পিকার আমার এক কাস্টমার আনছে, চলে না। তো এখন দেখবো এটার কয়েল পড়ছে কিনা। যদি কয়েল ফিরা থাকে কয়েল লাগাই দেবো, আর যদি কয়েল না পড়ে ঠিক করে দাউন যাইলে ঠিক করে দেবো। এখন কাজটা চালু করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা থিনার। এই থিনার দিয়ে নিম সর্বপ্রথম এই ক্যাপটার এই জোড়ায় জোড়ায় থিনার দিয়া, তারপরে তো এখন থিনার দিয়া কিছুক্ষণ অপেক্ষা করতে হইব। থিনারটা ভিতর পর্যন্ত পাইছে। তো এখন এটা হলো একটা ওপেনার দিয়া সাইড থেকে ইয়ে করতে হইব, হালকা হালকা কিরা, যাতে নিচের তো ওপেনার দিয়া গামটি কাটটা নিতে হইব। গাম অনেক নরম হয়ে আছে থিনার দাওনে। দেখছেন আমাদের ক্যাপটি কোনো আইলেই ছিঁড়ে টিড়ে নাই, অনেক সুন্দরভাবে উড়াইছি। তো এখন দেখতে হবে কয়েলটা। দেখতে পাচ্ছেন আমাদের পেপারটারও কোনো সমস্যা হয় নাই। তো আমরা চেষ্টায় আছি আগের কয়েলটা ঠিক করানোর। আগের কয়েলটা ঠিক করানো গেলে তো অনেক ভালো। রেকর্ডিং করেন না আপনারা?
তো আমরা কয়েলের মাথাটা টোকা পাইছি। তো এখানে মাপ দিয়ে দেখো কয়েলটা ঠিক আছে কিনা। এই হইলো একটা কয়েল আর এই হইলো একটা কয়েল। এই দুটোটারে মাপ দেবো, কয়েলটা ঠিক আছে কিনা দেখুন, নাকি কয়েলটা ফুরিয়ে গেছে। যদি কয়েলটা ঠিক থাকে তো এটারই ঠিক করুম, আর না থাকলে নতুন লাগাই দেবো কয়েল। এখন এটা ধরে রাখ। তো দেখতে পাচ্ছেন আমাদের মিটারটি তো আমাদের কয়েলটি ঠিক আছে। কয়েল ঠিক আছে, কয়েলের এই ভিতর থেকে লাইন ছেড়ে গেছে। তো ধরেন আমরা তারপরে মাপ দিয়ে দেখাইতেছি। এখন
আমাদের ছোট কয়েলটা থেকে জাম্পার করে এই পর্যন্ত আনলাম। এখন মাপ দিয়ে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ইয়েটি ঠিক আছে কয়েল। তো এখন আবার আমরা একটা ব্যাটারি দিয়ে টেস্ট করে নিতে আসি যে কয়েলটা আসলেই ঠিক আছে নাকি এমনি শর্ট দেখাইতে আছে, কয়েল নিচে ফুইরা শর্ট দেখাইতে আছে। একটা ব্যাটারি দিয়ে টেস্ট করলে বোঝা যাবে। যদি ফুইরা শর্ট থাকে তাহলে আর স্পিকারটা সাউন্ড দিবে না, আর যদি কয়েল ঠিক থাকে তাহলে স্পিকারটা সাউন্ড দিবে। আমরা সাউন্ড পাইতেছি স্পিকার থেকে। এতে বুঝলাম যে আমাদের স্পিকারটাও ঠিক আছে, কয়েলটাও ঠিক আছে। এখন দুইটা জাম্পার দুইটা দেয়া দিতেছি। আমরা কয়েলটা আগে একটু সাফাই নিতেছি। তো এখন কয়েলটা গাম দিয়ে নিব। যেহেতু আমাদের কয়েলটা ঠিক হয়ে গেছে, জাম্পারে ধরে বাড়ি দিলে কয়েলে শব্দ করে। তো এখন আমরা সরাসরি এখানেই বাড়ি দিয়ে দেখাইতেছি।
ঠিক আছে, আমরা এখন যে যে জায়গা দিয়া কয়েলটার লাইনটা বাইর করছি এই জায়গার তো এই জায়গা স্পিকারটা ধরেন নিচে দিয়ে দোনার দিয়ে ধরেন না। তো আমাদের স্পিকারটি কয়েলে গাম দাও কি গাম দিছে হেডি হেডি শোনা দিন নিচে পড়ে রে ভাই নিচে পড়ে স্পিকারটার উপর পড়তেছে সব তো এখন আমরা একটু টেস্ট করে নিতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য।